মামা আপনি একটু স্টার্ট দিবেন আমাদের সাউন্ডটা বোঝার জন্য। তো ভিউয়ার্স, সাউন্ডের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে বেশ ভালোই মনে হয়েছে। তো এখন আমরা এই মোটরসাইকেলটার একটু বিশ্লেষণ করতে চাই যে একটু সাউন্ডে একটা টিট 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 একটা শব্দ আছে, যদি আপনারা লক্ষ্য করেন। যে মামা একটু পিক আপ যদি দেন আমরা একটু বুঝবো। তো বুঝতে পারতেছেন যে টিক টিক কিন্তু একটা হালকা আওয়াজ, হালকা, এটা বোঝারও মানে যদি সাউন্ড পিক আপটা সারা দেয় সেক্ষেত্রে এটা বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে ব্রেকিং পিরিয়ড আর কি। আমরা ইঞ্জিনটা যেহেতু বেঁধেছি মোটামুটি 1000-1200 কিলো না চালানো পর্যন্ত আমরা এটা অ্যাডজাস্ট করতে পারছি না। তো 1000-1200 কিলো পর্যন্ত অ্যাডজাস্ট করার পর এই সাউন্ডের কোয়ালিটি কিন্তু আরও বেটার পারফরমেন্স আসবে। ট্যাবেট করার পরে কিছুটা আর কি মানে আমার সাউন্ড চেঞ্জ হয়, কিন্তু এক্স্যাক্টলি উনি যখন আসলে ভালো করে বিষয়টা বুঝতে যায় তখন উনি আগে অনেক কিছুই বলেন এবং আমি ওনাকে আবার বলি যে আপনি তাহলে মামা আবার ইঞ্জিনটা আবার রিভিল করার চেষ্টা করেন, দেখেন এক্স্যাক্টলি আমার প্রবলেমটা কোথায়। তো শাহিন মামা খুব দক্ষতার সাথে কাজটা করছে এবং আমি খুব হ্যাপি। যদিও হ্যাপি হইতে আমার অনেকটাই খরচ করতে হয়েছে, প্রায় 65-70 হাজার টাকার মতো আমার খরচ হয়েছে টোটালি। হ্যাঁ, তারপরেও আমি একজন হ্যাপি কাস্টমার, কারণ শাহিন মামা আমার R-15-এর দারুণ একটি টিউনিং করতেন, মানে ইঞ্জিন টিউনিং থেকে শুরু করে মানে ওভারঅল আই এম হ্যাপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুপার বাইক ডিজিটাল সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না আপনাদের সামনে চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল থেকে বুঝতে পারছেন আজকের ভিডিওটি মূলত R-15 ভার্সন 3 বাইকের ইঞ্জিনের কাজের সেকেন্ড ভিডিও পার্ট। আগের ভিডিওতে আমরা বাইকটির সমস্যার কথা তুলে ধরেছি এবং সমাধানটাও দেখানো হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা সম্পূর্ণ ইঞ্জিন ফিটিংয়ের চিত্র তুলে ধরব। আপনাদের মধ্যে অনেকেই ইঞ্জিনের ভিডিও দেখতে চেয়েছেন, পাশাপাশি অনেক মিস্ত্রি ভাইরাও এই ভিডিওটি দেখে বেশ কিছু ধারণা নিতে পারেন, কেননা ইঞ্জিনের খুব ছোট ছোট কাজগুলো এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। ভিডিওটি সকল বাইকার ও মিস্ত্রি ভাইদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখা আপনাদের জন্য জরুরি। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। মামু র্যাপসোল দিলাম, হ্যাঁ মোবাইলটাও ভালো মানুষ। আর আমি মানে অন্তরের থেকে
লাগাও। বন্ধু আমারও সময় লাগবে। এটা এই আগে পুরাতন পিস্টনটা দিয়ে স্লিপ মেরে দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, নতুন করে পিস্টন লাগানো হয় না? না না, আচ্ছা, এর মধ্যে কি ভালো হয়েছে? 나랑 난 버스 내리는 এটাও নতুন না?
পারফেক্ট। ওই ধরো The optional sensor. এটাই কথা আধা ঘন্টা 20 মিনিট আদিন লাগবে মেলা তুমি থাকে ওটা নিউট্রাল পাত্তি বলে, নিউট্রাল সুইচ পিন। হ্যাঁ ইয়ে পানির ড্রেন, পানির ড্রেন। এটা ছোট করতে একটু এটা এলাম যে আপনার হাওয়া লিক করে চলায় মজা পাওয়া যাবে, রেস আপ ডাউন করবে, বিভিন্ন ধরনের ঝামেলা করবে। নাকি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিনটি কমপ্লিট। আশা করি আমাদের কাজের প্যাটার্ন ও ব্যবহার করা যন্ত্রপাতি আপনাদের ভালো লেগেছে। অনেকেই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে হয়তো মনে করেন আমরা মাইলেজ ও সার্ভিসিংয়ের কাজও শুধু করে থাকি। আসলে ব্যাপারটা এমন নয়, আমরা হিউজ পরিমাণ ইঞ্জিনের কাজও করে থাকি। সময়ের জন্য সেসব ভিডিও ছাড়া হয় না, তবে এবার চেষ্টা করলাম। যারা আমাদের কাছে নিজের শখের বাইকটির ইঞ্জিনের কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির মাধ্যমে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, চলুন আমরা এখন সরাসরি ইঞ্জিন বাঁধার পর
বাইকের সাউন্ড অ্যানালাইসিস করি এবং কাস্টমারের মন্তব্য শুনে আসি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের কিন্তু ইঞ্জিনটা কিন্তু উঠানো হয়ে গেছে গাড়ির সাথে, কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন যে আমরা কিন্তু ইঞ্জিনটি উঠিয়ে ফেলেছি। তো ইঞ্জিনটি শুধু উঠানো হয়নি, প্রত্যেকটা কানেকশন দেওয়া হয়ে গেছে। আমরা এখন শাইন মামার মাধ্যমে আমরা একটা সাউন্ড শুনবো যে এই মোটরসাইকেলটার এখন সাউন্ডটা কীরকম আসে। আগের সাউন্ড কি করছিলা? না, তো মামা আপনি একটু স্টার্ট দিবেন আমাদের সাউন্ডটা বোঝার জন্য। ভিউয়ার্স, আমরা জানি না আপনারা সাউন্ডের কোয়ালিটিটা কতটুকু ভালোভাবে বুঝতে পারতেছেন, কিন্তু আমরা চেষ্টা করতেছি যে যতটা সম্ভব বোঝার জন্য। তো ভিউয়ার্স, সাউন্ডের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে বেশ ভালোই মনে হয়েছে। তো এখন আমরা এই মোটরসাইকেলটার একটু বিশ্লেষণ করতে চাই যে একটু সাউন্ডে একটা টিট টিট একটা শব্দ আছে, যদি আপনারা লক্ষ্য করেন। যে মামা একটু পিক আপ যদি দেন আমরা একটু বুঝবো। তো বুঝতে পারতেছেন যে টিক টিক কিন্তু একটা হালকা আওয়াজ, হালকা, এটা বোঝারও মানে যদি সাউন্ড পিক আপটা সারা দেয় সেক্ষেত্রে এটা বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে ব্রেকিং পিরিয়ড আর কি। আমরা ইঞ্জিনটা যেহেতু বেঁধেছি মোটামুটি 1000-1200 কিলো না চালানো পর্যন্ত আমরা এটা অ্যাডজাস্ট করতে পারছি না। তো 1000-1200 কিলো পর্যন্ত অ্যাডজাস্ট করার পর এই সাউন্ডের কলে কিন্তু আরও বেটার পারফরমেন্স আসবে। তো ভিউয়ার্স, আমরা এখন শাইন মামার মাধ্যমে দেখতে পারতেছেন যে শাইন মামা রয়েছেন এবং আমাদের যে কাস্টমার মামা উনিও কিন্তু এখানে রয়েছেন, যার বাইকটি আর কি। মূলত আমরা সরাসরি এখন ওনার সাথে কথা বলবো। মামা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এইখানে একটা আমরা মোটরসাইকেল দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু খোলা হয়ে গেছে, একদম সম্পূর্ণ খোলা। তো এই মোটরসাইকেলটা তো আপনার না? R15 ভার্সন 3? জি জি, BS4। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে আমাদের কাস্টমার তিনি কিন্তু নিজে বলতেছেন যে R15 ভার্সন 3 এই মোটরসাইকেলটা ওনার BS4। তো আমরা আপনার কাছে শুনতে চাচ্ছিলাম যে মোটরসাইকেলটার মূলত কী সমস্যা ছিল, আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম। আসলে এক্স্যাক্টলি আমার গাড়িটা 4 বছর আগে কেনা। আমি এই 4 বছরে অলরেডি 60,000 কিলো চালাইছি। তো যে কয়দিন চালাইছি আর কি, মানে হাইওয়েতে বা এমনি আরবান এরিয়াতে মোটামুটি আমি গাড়ি রেসের উপরেই রাখছি। মানে গাড়ি আসলে R15 ভালো গাড়ি, একে অ্যাক্সেলারেট করলে সে ভালো অ্যাক্সেলারেশন নেয় আর কি। তো গাড়ি আমি যথেষ্ট পরিমাণ চালাইছি। তো এক সময় দেখা যায় যে আমার ইঞ্জিন থেকে একটা হুটকুরা একটা শব্দ আসে। শব্দ আসাতে পরে তার আগের থেকে আর কি মোবিল খাচ্ছিল গাড়িটা। তো আমি বুঝতে পারি যে হয়তো বা গাড়ির ইঞ্জিনে কোনো কিছু হয়েছে। তো এইভাবে চিন্তা করে বিকট শব্দ, মানে ধান ভাঙানোর মেশিন যেভাবে গটগট গটগট শব্দ করে ওই রকম শব্দ। তো লোকালি আমি একজন মেকানিকের কাছে যাই। মেকানিকের কাছে যাওয়ার পরে আমি ওভারঅল সব কিছুই আমি তাকে প্রোভাইড করি। ইঞ্জিনের নতুন ক্যাম, রোকার, ইচ অ্যান্ড এভরিথিং, পিস্টন, সিলিন্ডার, কানেক্টিং, শুধু ওই ক্র্যাঙ্কশ্যাফট বাদে আমি তাকে সব কিছুই প্রোভাইড করি। এক্স্যাক্টলি উনি হয়তো বা ঠিকভাবে ইনস্টল করতে পারে নাই। আমার ক্র্যাঙ্কশ্যাফটটা উনি ইনস্টল করার সময় যে কোনোভাবে আর কি আমাকে টাল করে দেয়। তো ইঞ্জিনটা যখন উনি সেট করে দেয় তখন আসলে আসার পরে আমি সাউন্ডটা স্টার্ট করার পর থেকে সাউন্ডটা আমার একদম মানে স্যাটিসফ্যাকশন আসছিল না যে এক্স্যাক্টলি এটা আমার R15 এর সাউন্ড কিনা। যেহেতু আমি 60,000 কিলো চালাইছি, আমি R15 এর আদ্যপান্ত সব কিছুই বুঝি। এটা আমার কাছে কথা শুনে আর কি গাড়ি। তো যখন আমি আসলে বিষয়টা আমি আমার মন মতো পেলাম না, তো আমি খুবই হতাশাগ্রস্ত হই। এক্স্যাক্টলি আমার হতাশা থেকে, কারণ আমার গাড়িতে প্রায় 30-35 হাজার টাকার মানে স্পেয়ার অলরেডি আমি তখন ইনস্টল করি। এত কিছু ইনস্টল করার পরেও এক্স্যাক্টলি আমি আমার মানে রিকোয়ারমেন্টটা যেটা ছিল যে গাড়ি আমাকে যা যা দিবে সেরকম পাচ্ছিলাম না। তারপরে আমি আমার মামা লাগেন, শাহিন মামা। তো আমি আমার শাহিন মামার কাছে আসি। তো উনি প্রথমে টুকিটাকি ট্যাবেট করার পরে কিছুটা আর কি মানে আমার সাউন্ড চেঞ্জ হয়, কিন্তু এক্স্যাক্টলি উনি যখন আসলে ভালো করে বিষয়টা বুঝতে যায় তখন উনি আগে অনেক কিছুই বলেন এবং আমি ওনাকে আবার বলি যে আপনি তাহলে মামা আবার ইঞ্জিনটা
আবার রিভিল করার চেষ্টা করেন, দেখেন এক্স্যাক্টলি আমার প্রবলেমটা কোথায়। তো শাহিন মামা খুব দক্ষতার সাথে কাজটা করছে এবং আমি খুব হ্যাপি। যদিও হ্যাপি হইতে আমার অনেক টাকা খরচ করতে হয়েছে, প্রায় 65-70 হাজার টাকার মতো আমার খরচ হয়েছে টোটালি। হ্যাঁ, তারপরেও আমি একজন হ্যাপি কাস্টমার, কারণ শাহিন মামা আমার R-15 দারুণ একটি টিউনিং করছেন, মানে ইঞ্জিন টিউনিং থেকে শুরু করে মানে ওভারঅল আই এম হ্যাপি। কখনো তো ইঞ্জিন ফ্রি হন নাই, এখনো ইঞ্জিন ফ্রি হয় নাই, হয়তো বা আরও ভালো পারফরমেন্স আমি পাবো। আচ্ছা, ইনশাল্লাহ মামা আমরা আবারও চেষ্টা করব যে আপনি যখন 1000-1200 কিলো চালানোর পর মামা যখন আবার অ্যাডজাস্ট করে দিবে, তখন আপনার একটা ছোট্ট একটা বক্তব্য নেওয়ার চেষ্টা করব। আমরা দেখার চেষ্টা করব যে আমরা আসলে কতটা সফল এবং আপনি কতটা স্যাটিসফাইড। না, এক্স্যাক্টলি আমি আপনাদেরকে আরেকটু কিছু বলতে চাই যে শাহিন মামার কাছে আসলে হয়তো বা আপনাদের একটু টাইম কনজিউম হবে, বাট ওনাকে আপনারা যদি টাইম দেন আপনাদের কাজগুলো উনি রাইটভাবে একদম অ্যাপ্রোপ্রিয়েটভাবে করে দিতে পারবেন। কারণ ওনার যে টুলস বা বিভিন্ন কিছু লাগানোর যে মানে টুলস লাগে, সেই টুলসগুলো উনি নিজের থেকেই উনি বানাইছেন এইসব গাড়ির জন্য। R-15, R-15, CBR, KTM যাই বলেন না কেন, এই সকল কিছু মানে বিভিন্ন স্পেয়ার, ভিতরে ইঞ্জিনের স্পেয়ারগুলো লাগাতে যেসব টুলস লাগে মামার কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা মামাকে টাইম দিবেন, মামা আপনাদেরকে টাইম দিয়ে আপনাদের স্যাটিসফ্যাকশন আনবেন আর কি, আপনারা গাড়ি নিয়ে হ্যাপি থাকতে পারবেন। থ্যাংক ইউ। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টার সম্পর্কে জানতে চান তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।